কাছে খবর আছে একটা, অনেকে নাকি বলছে কেস খাওয়ার জন্য রেডি হও, কেস দেবো, হ্যান করবো ত্যান করবো। আমি একটা কথা বলি, দেখে নেবে হ্যান করবো ত্যান করবো। শোনেন আমি একটা কথা বলি, মাইকের আওয়াজ সে নিশ্চয়ই শুনবে, তারও লোক ছাড়া আছে, রেকর্ডিং করছে। আমি ওসব এদেরকে কেস দিলে তো জামিন আমি করিয়ে দেবো। আপনার মাননীয়াকে বলুন নওশাদ সিদ্দিকীকে কেস দিয়ে ভেতরে ভরে দিতে। একে তো কেস দিলে আমি বুঝে নেবো, আমি তো জামিন করাবো লয়ার দিয়ে। আমাকে একবার দিতে বলুন, কত সাহস আছে আমিও দেখে নেব। আমি চাইছি আমাকে একবার